হ্যালো এভরিওয়ান, আই এম অলোক অ্যান্ড ইউ আর ওয়াচিং স্মার্ট ম্যাথস। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সিজিএল 2018 যে আমার টোটাল মার্কস, তার যে স্কোর কার্ড, টোটাল স্কোর কার্ডটা, এই ওভারঅল যে প্রসেস ছিল প্রিলি থেকে শুরু করে নিয়ে আপ টু সিলেকশন অবধি 2018-তে, যেমনটা তোমরা জানো আমি অ্যাজ অ্যান অডিটার ইন সিজিডিএতে সিলেক্ট হয়েছি। তো তার যে টোটাল মার্কস ডিটেলস অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং, এই পরীক্ষাটা থেকে যা যা আউটপুট পেয়েছিলাম, যা যা মার্কস যে যে লেভেলে হয়েছে, সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ আগে এসএসসি থেকে এই মার্কসের যে স্কোর কার্ডটা সেটা পাবলিশ করা হয়েছে। আমি বলেছিলাম যে 16 তারিখে দেওয়া হবে, তখন আমি এই ডিটেলসগুলো শেয়ার করবো। অনেকে মার্কস জানতে চাইছিলে, স্যার আপনার প্রতিটা স্টেজে প্রিলিতে কত মার্কস ছিল, মেইনসে কত ছিল। তো ইচ অ্যান্ড এভরিথিং আমি আজকে তোমার সাথে শেয়ার করছি। আর এই শেয়ার করার মোটিভ আমার একটাই, যাতে এখান থেকে তোমরা একটা মোটিভেশন পাও। আমার মোটিভ এটাই যে তোমরা যেন এখান থেকে একটা মোটিভেশন পাও, তোমরা জানতে পারো যে কোন লেভেলে কতটা স্কোর থাকলে পরে আমরা এই জায়গাটায় আসতে পারবো, আমার কি কি স্কোর ছিল, সেখান থেকে তোমরা একটা আইডিয়া পেতে পারবে যে এইভাবে করে এগোলে পরে কিন্তু আমরাও সিলেকশন অবধি, তোমরাও সিলেকশন অবধি যেতে পারবে। ঠিক আছে, আরও কিছু কোশ্চেন্স অনেকের ছিল কমেন্ট, সেই এক দুটো কমেন্ট আমি যেগুলো আমার একটু মানে কি বলবো আলাদা টাইপের লেগেছিল, সেটারও রিপ্লাই তারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো দেখো, স্টাফ সিলেকশন কমিশনের থেকে কিছুক্ষণ আগে এটা দেওয়া হয়েছে ওয়েবসাইটে। কিছুক্ষণ আগেই এটা আমি ডাউনলোড করলাম, আমি এখন তোমাদের সাথে এটাকে শেয়ার করছি। তো স্টাফ সিলেকশন কমিশন দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মার্কস ডিটেলস কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2018, অর্থাৎ 2018 সিজিএল পরীক্ষার এটা হচ্ছে মার্কস ডিটেলস। ক্যান্ডিডেট ডিটেলস নিচে চলে আসলেই দেখতে পাবে, এখানে আমার নাম, আমি এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা, মাদার্স নেম আর ফাদার্স নেমটা হাইড করেছি, এবং আমার ডেট অফ বার্থে যে ডেট মান্থটা সেটা হাইড করেছি। ইয়ারটা তোমাদেরকে শো করছি যাতে তোমরা বুঝতে পারো যে এজটা কত। আমার অনেকে জিজ্ঞেস করে, স্যার দাদা তোমার বয়স কত? তো সেটাও একটা, এখানে যেহেতু বয়সের একটা ব্যাপার থাকে এসএসসিজিএলে, সেটাও আমি তোমাদের সাথে ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে। ঠিক আছে, তো দেখো, দেখতেই পাচ্ছ আমার নাম এখানে, নেম অলোক কুমার দাস। ঠিক আছে, রোল নাম্বার এটা, তোমরা চাইলে রেজাল্টের যে পিডিএফ কপি আছে সেখানে চাইলেও সার্চ করে তোমরা দেখতে পারবে এটাতে। ঠিক আছে, এই রোল নাম্বার দিয়ে এইখানটায় দেখো ক্যাটাগরি, আমার যেটা ক্যাটাগরি দ্যাট ইজ UR9। এক থেকে দুজনের কমেন্ট আমি পেয়েছিলাম, তো যদিও তাদেরকে একজনকে রিপ্লাই করিনি এবং একজনকে আমি পার্সোনালি রিপ্লাই করেছিলাম। তাদের কমেন্টটা নাম মনে নেই এই মুহূর্তে, বাট কমেন্টটা এরকম ছিল। একজনের কমেন্ট আমি পেয়েছিলাম যে কমেন্ট করেছিল, তো একজনের কমেন্টটা এরকম ছিল যে আপনি যদি জেনারেল ঘরের ক্যান্ডিডেট হতেন, জেনারেল ঘরের মানে জেনারেল বাড়ি ক্যান্ডিডেট হতেন, তাহলে আমি খুব খুশি হতাম। আর SC ST হলে পরে আমি আর কিছু বললাম না। তো যাই হোক, ওনাকে আমি আর কোনো রিপ্লাই দিইনি। আর আরেকটা কেউ একজন রিসেন্টলি কমেন্ট করেছিল চ্যানেলে। ঠিক আছে, কমেন্টটা তোমরা হয়তো নজরেও পড়েছিল অনেকের। কমেন্টটা এরকম হচ্ছে যে যদি আমি SC ST হতাম তাহলে অনেকদিন আগেই চাকরি পেয়ে যেতাম, দাসরা তো SC হয়। তো এই আর কি। তো ওনাকে আমি রিপ্লাই করলাম যে আগে একটু ডাউনলোড করে মার্কস ডিটেলসটা, মানে যেটা আমাদের সিলেকশন লিস্ট থাকে SSC, সেটা ডাউনলোড করে একবার দেখে নিন আপনি ক্যাটাগরিটা আমার কী আছে। তো ওনার রিপ্লাই ছিল এরকম যে ওরা সবাই জানে যে দাসরা নাকি SC হয়। তো যাই হোক, তারপর ওনাকে আমি বললাম আপনি ধন্য, বলে জাস্ট প্রণাম সাইন আর কি, নমস্কার সাইন। তো যাই হোক, এটা অনেকেরই ডাউট থেকে থাকে হয়তো অনেকেরই, তাও আই ডোন্ট কেয়ার, যেটাতে আমার কোনো মানে তোমাদের সাথে মানে কাউকে জানানোর কোনো একটা বড় ব্যাপার নাই বা কোনো বড়াই বা করার ব্যাপার নেই। বাট এটা এই কারণে আমি বলছি, কারণ অনেকের মনে এটা ডাউট থেকে থাকে যে ভাবতে থাকে অনেকে যে UR ক্যাটাগরিতে থাকলে পরে হয়তো ক্লিয়ার করা যাবে না, আমাদের কাস্ট থাকতে হবে, রিজার্ভেশন থাকতে হবে, তাহলে পরেই ক্র্যাক করতে পারবো। তো URই করছি, অলরেডি একটা জব করছি প্রাইমারিতে, সেটাও URে আনরিজার্ভ ডে পেয়েছিলাম, এবং এই জবটাও আমি UR ক্যান্ডিডেট হিসাবে মানে আনরিজার্ভ মানে জেনারেল ক্যান্ডিডেট হিসাবে পেয়েছি। তো সেরকম ভাবার কোনো কারণ নেই, যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যেটুকু সিট আছে, যে কটা সিট আছে জেনারেলে, তার মধ্যেই আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে সিলেকশন নিতে হবে। অবভিয়াসলি রিজার্ভেশনের ব্যাপারে আমি কিছু এখানে বলবো না, বাট যেটা আমাদের হাতে করণীয় আছে, যেটা তুমি হয় আইদার সিস্টেমে নেমে সিস্টেমকে চেঞ্জ করো, আদারওয়াইজ যেটা তোমার হাতে আছে সেটুকু কাজ করো। অর্থাৎ যে কটা সিট তোমাকে দেওয়া আছে সেটুকুর জন্যই ফাইট করতে হবে, তোমাকে নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, এক্সকিউজ দিয়ে কোনো লাভ নেই। ঠিক আছে, তো আমার যদি কাজ থাকতো তাহলে হয়তো আমি একটু বেটার পোস্ট পেতাম, বাট ঠিক আছে, আমি জেনারেল ক্যান্ডিডেট, তাও আমি এক্সামটা ক্র্যাক করতে পেরেছি। আর একটু বেটার করলে আরও করবো, কারণ 5,000+ স্টুডেন্টসরা তো সিলেকশন নিয়েছে জেনারেল থেকে, আনরিজার্ভডের থেকে, জেনারেলের থেকে। তো তারা নিশ্চয়ই নিজেকে সেইভাবে প্রিপেয়ার করেছে যে তারা পেয়েছে এখানটাতে। তো যাই হোক, সেগুলো আলাদা ডিসকাশনস, এটা শুধুমাত্র তাদের জন্য যারা সেই কমেন্টগুলো করেছিলে। তো আমার যেটা ক্যাটাগরি হচ্ছে সেটা হচ্ছে আনরিজার্ভ 9-এর থেকে, আর হচ্ছে কি মানে আনরিজার্ভ UR মানে আনরিজার্ভ 9, দ্যাট ইজ জেনারেল ক্যাটাগরি। আর হচ্ছে গিয়ে ইয়ার অফ বার্থ যেটা আমার 1992। ঠিক আছে, ইয়ার অফ বার্থ হচ্ছে 1992। তো যখন অ্যাপ্লাই করি তখন এটাতে আমি 26+ এজে অ্যাপ্লাই করেছিলাম। কত? 26+ এজে অ্যাপ্লাই করা হয়েছিল। তো
এসএসসিতে কিছু কিছু পোস্ট আছে যেগুলো 27 বছর অবধি দেওয়া যায়, মানে 26+ দেওয়া যায়, 27 বছরের থেকে একদিন বেশি হলে দিতে পারবে না। আর কিছু কিছু পোস্ট আছে যেগুলোতে 30 অবধি দেওয়া যায়। তো আমি যখন এটা অ্যাপ্লাই করি 2018-তে, তখন আমার যেটা এজ ছিল, কারণ যে ডেট হিসাবে তারা চেয়েছিল, আই থিঙ্ক এখন মনে নেই, 1 আগস্ট 2018 বা সামথিং কিছু একটা ছিল এজ ক্রাইটেরিয়ার যে ডেটটা, এজ রেকর্ডিং যে ডেটটা, তো সেটা হিসাবে আমার 26+ হয়েছিল। সেই জন্য কী হয়েছে, আমি এই পরীক্ষাটাতে, এখন আমার বয়স কিন্তু 28+, বাট যে ডেটে আমরা অ্যাপ্লিকেশন করি, যখন ওই যে সময় যে ডেটটা দেওয়া হয় সেই ডেট হিসাবে এজটা ক্যালকুলেট করা হয়। এটা অনেকের কোশ্চেন্স ছিল আমার কাছে, যে দাদা আমি পরীক্ষাটা অ্যাপ্লাই করলাম 3 বছর 4 বছর পর মনে করেন রেজাল্ট বেরোলো, তা তখন আমার তো বয়স পার হয়ে যাচ্ছে, তাহলে আগে আমি পাবো না চাকরিটা। সেরকম নয়, যে ডেটে তুমি যখন ফর্ম ফিল আপ করছিলে সেই সময় তুমি যদি এলিজিবল থেকে থাকো সেটাই হবে। তো রেজাল্ট যতদিন পরে বেরোক তাতে কোনো ফ্যাক্টর না, ওইটাই তোমার এজ ওখানে ক্যালকুলেট করা হয়। তো 1992 হিসাবে এখানে আমি আর এটা ডিক্লেয়ার করলাম না, ঠিক আছে। তো যাই হোক, ফর প্রাইভেসি কনসার্ন, তো সেক্ষেত্রে আমার যেটা 26+ এজে আমি তখন দিয়েছিলাম, সেই জন্য আমি 27 বছরের যে পোস্টগুলো, এই যে অডিটার হলো বা গ্রুপ সি পোস্ট যেগুলো অডিটার হলো বা ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, যাই হোক, এই সকল যে পোস্টগুলো আছে সেগুলোর জন্য এলিজিবল ছিলাম 2018 সিজিএলে। আবার 2019-এর সিজিএল যেটা দিয়েছি সেখানটায় কিন্তু আমি আবার এগুলোর জন্য এলিজিবল নই, অর্থাৎ 27+ যে পোস্টগুলো আছে সেগুলোর জন্য এলিজিবল, এগুলোর জন্য আবার এলিজিবল নয়। তো এই জায়গাটাও একটু ক্লিয়ার থাকার অনেকের প্রবলেম থাকে, তো এটাও ক্লিয়ার করে দিলাম যে এটা কোনো ব্যাপার নয়। তুমি যখন অ্যাপ্লাই করছো সেই সময় যে ডেট হিসাবে এজটা ক্যালকুলেট করা হয় সেই ডেট হিসাবে আলটিমেটলি সিলেকশনের সময় তোমাকে ধরা হবে, ঠিক আছে। এই নয় যে তখন তোমার 30 বছর পার হয়ে গেছে যখন রেজাল্ট হচ্ছে বলে তোমার চাকরি হবে না, তা নয়। আচ্ছা, অ্যালোকেশন ডিটেলসে চলে আসি। অনেকে জিজ্ঞেস করছিল দাদা পোস্ট প্রেফারেন্স তোমার কী ছিল, তো এইখান থেকে দেখে নিতে পারো তোমরা পোস্ট প্রেফারেন্সটা আমার। আমি একটু জুম করে দিচ্ছি তোমাদেরকে এখানে, যে আমার পোস্ট প্রেফারেন্সটা বেসিক্যালি কী ছিল। তো এখান থেকে দেখতে পাবে, মোটামুটিভাবে তোমরা দেখতে পাচ্ছ হয়তো পোস্ট প্রেফারেন্সটা, দেখে নাও, আমি একটু জুম করে দিই। ওকে, এইটা হচ্ছে আমার পোস্ট প্রেফারেন্স ছিল। টোটাল যতগুলো পোস্ট ছিল আমি এইভাবে পরপর দিয়েছিলাম, B23, D33, D34, D52। এই পোস্টগুলোর যে কোড, এই যে মানে এই কোডটা মানে কোন পোস্ট হয় সেটা তোমরা যে কাট অফ পিডিএফ থাকে সিজিএলের সেখানটায় পেয়ে যাবে, ঠিক আছে। তো বেসিক্যালি আমি এগুলো পরপর ছিল, তার মানে ফার্স্ট প্রেফারেন্স B23 যেটা হচ্ছে এক্সাইজ ইন্সপেক্টর ছিল, জিএসটি ইন্সপেক্টর বা এক্সাইজ ইন্সপেক্টর সিবিআইসি। আর হচ্ছে এই D33 হচ্ছে ক্যাগে অডিটার ছিল, আর D34 হচ্ছে সিজিডি অডিটার। আর আমাকে যেটা অ্যালোকেটেড পোস্ট করা হয়েছে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে D34। আর অ্যালোকেটেড ক্যাটাগরিও হচ্ছে 9। এখানে দেখতে পাচ্ছ যে কোন ক্যাটাগরিতে আমি পেয়েছি, 9 ক্যাটাগরি। 9 মানে একটু আগে দেখলে আনরিজার্ভ ক্যাটাগরি, দ্যাট ইজ ইউআর জেনারেলে। ওকে, তো D34 অর্থাৎ আমার 3 নম্বর যে পোস্ট আছে সেটাতে গিয়ে আমার হয়েছে B23 এক্সাইজের কাট অফ পার করতে পারিনি, 11 নম্বর সামথিং আমার থেকে বেশি গিয়েছে কাট অফটা, তোমরা মিলিয়ে নিতে পারবে। আর D33 যেটা ক্যাগে অডিটার সেটার 8 নম্বরে সামথিং বেশি গিয়েছে, তো আমার এইখানে এসে দাঁড়াচ্ছে আলটিমেটলি। তো এইখানে এটার কাট অফ আমার যত মনে পড়ছে, এখন পিডিএফটা খেয়াল নেই, 551 সামথিং কাট অফ গিয়েছে সিজিডি অডিটারের, 551 সামথিং। তো এক মিনিট, তো 551 সামথিং মেবি এটার কাট অফ গিয়েছে। তো যেখানে আমার স্কোরটা কত আছে তোমরা এখন দেখতে পারবে। আচ্ছা, চলে আসি পরে এখানটায় স্কোরগুলোতে। ওকে, এবার দেখো স্কোর ইন কম্পিউটার বেসড এক্সামিনেশন টায়ার 1। টিয়ার 1-এ আমাদের যে বা পেপার 1, টিয়ার 1 বা পেপার 1 প্রিলিমিনারি পরীক্ষা যেটা 200-র মধ্যে হয়, সেখানে আমার স্কোর ছিল 169.694,648, মানে 200-র মধ্যে আউট অফ 200-তে আমার 169.69 এই নাম্বারটা আমি পেয়েছিলাম। ডাবল এওর যে একটা পোস্ট স্পেশাল হয় সেই পোস্টটার যে কাট অফ এবার গিয়ে সেখানটা গিয়েছিল 170 কাট অফ গিয়েছিল, 170 পয়েন্ট সামথিং, ঠিক আছে, এক্স্যাক্ট খেয়াল নেই, বাট 170 সামথিং। তো পয়েন্ট সামথিংয়ের জন্য ওটা পার করতে পারিনি প্রিলিতে, বলে মেইনসে আর সেই পোস্টটার জন্য আমি অ্যাপেয়ার হতে পারিনি, কারণ ডাবল এওর জন্য একটা অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার। অনেকে আবার গুলিয়ে ফেলছিল যে আমি যে বলেছিলাম অডিটার হয়েছে, তো অনেকে ভাবছে যে সেটা অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, সেটা অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার নয়। অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার কিন্তু গ্যাজেটেড পোস্ট 4800 গ্রেড পে হিসাবে, আর যেটা অডিটারে হয়েছে সেটা হচ্ছে গ্রুপ সি পোস্ট, বেসিক্যালি সেটা হচ্ছে 28,000 এটাতে, ঠিক আছে। তো এই হচ্ছে এটা। তো এখান থেকে পরবর্তীতে প্রমোশনস পেয়ে যাওয়া যেতে পারে, কতদিনে যাওয়া যায় সেগুলো তো পরের গল্প, বাট যাওয়া যেতে পারে আর কি। আর হচ্ছে এই নাম্বারটা ছিল আমার প্রিলিমিনারিতে। টিয়ার 2 বা পেপার 2 এর মার্কস ডিটেলস, ঠিক আছে। টিয়ার 2 বা মেইনস পরীক্ষা যেটাকে আমরা বলে থাকি, সেখানে দুটো পেপার থাকে বেসিক্যালি, যেটা সব পোস্টের জন্য তোমাকে দিতে লাগবে। আর ডাবলইও পোস্টের জন্য স্পেশালি একটা পেপার থাকে, যেহেতু আমি এখানে কোয়ালিফাই করিনি, আমি ওই পেপারটা দিইনি, মানে দেওয়ার জন্য এলিজিবল নই। আর এটা হচ্ছে গল্প। আর একটা স্ট্যাটিস্টিক্স থাকে, সেটা হচ্ছে একটা পোস্ট থাকে জেএসও, জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এই পোস্টটা থাকে। তো স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর, এগুলোর জন্য হচ্ছে এখানটায় এই আরেকটা পেপার হয় সেটা দিতে লাগে। তো আমি ওই দুটো দিইনি, এটা আমি অ্যাপ্লাই করিনি।
আর হচ্ছে গিয়ে এটা মানে অ্যাপ্লাই করিনি, যেটা দেবো না, আর এটার কাট অফ পার করতে পারিনি, সেই জন্য এলিজিবল নয়, দিইনি। এই দুটো দিতে লাগবে। এবার তোমরা যদি অনেকের এখানেও কোশ্চেন্স থাকে, স্যার আমি মনে করে নেন ডাবল এর কাট অফ পার করলাম কিন্তু এই পেপারটা পরীক্ষা দিতে আর গেলাম না, তাহলে কি আমি পরবর্তীতে আমাকে ধরা হবে না? তো কোনো ব্যাপার নেই। এই দুটো ম্যান্ডাটরি, পেপার 1 আর পেপার 2, এই দুটো হচ্ছে ম্যান্ডাটরি, এটা সব পোস্টের জন্যই তোমাকে দিতে হবে। তুমি যদি এটার কাট অফ পার করা সত্ত্বেও এটা পরীক্ষা না দিতে যাও, কোনো ব্যাপার নয়, প্রিলিমিনারির পরে তখন তোমাকে কি কনসিডার, মানে মেইনসের সময় এটার জন্য মেইনসে যদি এটা না দিতে যাও তো এই পোস্টটা তুমি পাবে না, বাদ বাকিগুলো পাবে। সিমিলারলি এই পোস্টটা তুমি এটা না দিলে এই পোস্টটা পাবে না, বাদ বাকিগুলোর মধ্যে এলিজিবল। তো মেইনসে কোয়ান্টিটিভ অ্যাবিলিটিস বা যে ম্যাথের আমার স্কোর ছিল 157.2433। এই পয়েন্টের মার্কস কেন দেখছো, এগুলো হচ্ছে নর্মালাইজ স্কোর ছিল, ঠিক আছে। এখানে আমার বেসিক র স্কোর ছিল 154 সামথিং, তো 54 মতো 154 বেড়ে গিয়ে 3 নাম্বার সামথিং বেড়ে এই নাম্বারটা হয়েছিল 2018 মেইনসে। আর ইংরেজিতে আমার 180 মতো র স্কোর ছিল, সেটা 4 নাম্বার ইনক্রিজ হয়ে সামথিং 184 হয়েছিল, 184.26। এটা আমি ইংরেজিতে পেয়েছিলাম, ঠিক আছে। ইংরেজিতে এই স্কোরটা ছিল 200-র মধ্যে, আর ম্যাথে ছিল 157। ম্যাথ ক্যালকুলেটিভ ছিল জানো তোমরা, যার জন্যই এই স্কোরগুলো একটু কম হয়েছে। আর একটু ইমপ্রুভ করতে পারতাম হয়তো প্র্যাকটিস বেশি থাকলে, যাই হোক সেটা কোনো এক্সকিউজ দিয়ে লাভ নেই। পেপার 3তে যদি চলে আসি, পেপার 3 মানে যেটাকে আমরা ডেসক্রিপটিভ বা টায়ার 3 বলে থাকি, 58। এটা আমি আমার যে একে ইনসাইটস বলে যে আমার একটা চ্যানেল আছে আলাদা, একে ইনসাইটস, সেখানে আমি আমার ডেসক্রিপটিভ কপিও শেয়ার করেছিলাম। যদিও সেখানেও একটা কমেন্ট দেখেছিলাম, কেউ একজন বলেছিল যে এটা যে আপনার কপি তার কি প্রমাণ আছে, আপনি তো সিএইচএসএল প্রিলি নাকি পাস করেননি। যাই হোক, জোকস অ্যাপার্ট, তো এই স্কোরটা আমি তোমাদের সাথে শেয়ার করেওছিলাম এর আগে, 58, ঠিক আছে, 58 স্কোর, যে 100-র মধ্যে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার ডেসক্রিপটিভের। আর এইবার চলে আসছি এই জিনিসটা, যেটা হচ্ছে পারফরমেন্স ইন স্কিল টেস্ট আর মিস্টেকস ইন পার্সেন্টেজ। তোমাদেরকে বলেছিলাম যে যখন সব টিয়ার 3 হয়ে যায় তারপরে টাইপিং টেস্ট আর সিপিটি হয়। কিছুগুলো পার্টিকুলার 5টা পোস্ট আছে, যেমন হচ্ছে এক্সাইজ ইন্সপেক্টর হলো, সিএসএস হলো, এগুলোর জন্য সিপিটি হয়ে থাকে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, যার মধ্যে টাইপিংও থাকে, যার মধ্যে পাওয়ার পয়েন্ট এবং এক্সেল থাকে। তো যারা ওইটার জন্য এলিজিবল হয় তাদেরকে সিপিটি দিতে হয়, আর যারা সিপিটির জন্য এলিজিবল মানে ওই কাট অফটা পার করতে না পারে টিয়ার 3 পর, তাদেরকে শুধুমাত্র ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের যে দুটো পোস্ট আছে সেই দুটোর জন্য টাইপিং লাগে, টাইপিং দিতে হয়। তো আমার যেহেতু সিপিটির জন্য আমি এলিজিবল ছিলাম, তাই আমাকে সিপিটি দিতে হয়েছিল। সিপিটির মধ্যে 3টে মডিউল, একটাতে থাকছে আমাদের টাইপিং টেস্ট মডিউল 1-এ, মডিউল 2 আর মডিউল 3-এর মধ্যে পাওয়ার পয়েন্ট আর এক্সেল আছে। তো সেটাতে কি থাকে আমাদের, আমি তোমাকে দেখাচ্ছি যে সিপিটি 2 এর যে মডিউল 2 আর মডিউল 3 পাওয়ার পয়েন্ট আর এক্সেল 100 নাম্বার, তার মধ্যে কোয়ালিফাইং ক্রাইটেরিয়া যেটা থাকে সেটা হচ্ছে 120 দিয়েছে, যেটা কাট অফে যারা 120 পেয়েছে তারা সিপিটি ক্লিয়ার করেছে। আর আমার মার্কস দেখতে পাচ্ছ এখানটায় সিপিটিতে 178, অর্থাৎ আমি সিপিটি আমার ক্লিয়ার হয়েছিল, কিন্তু কাট অফ যেহেতু আমার পৌঁছতে পারেনি সেই জন্য এক্সাইজটা হয়নি, ঠিক আছে। তো সিপিটি ক্লিয়ার ছিল, পাওয়ার পয়েন্ট এক্সেল থাকে, বেসিক জিনিস, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, কিচ্ছু নয়। তো যারা পরবর্তীতে সিজিএল পরীক্ষাগুলো দেবে, পরবর্তীতে আমি তোমাদেরকে সিপিটি রিলেটেড গাইডেন্সও দিয়ে দেবো, ঠিক আছে। সিপিটি রিলেটেড যখন নেক্সট সিপিটি আসবে, আমি যে অন্য চ্যানেল আছে একে ইনসাইটস, যে চ্যানেলটা যেখানে আমি তোমাদেরকে বিভিন্ন স্ট্র্যাটেজি এক্সাম রিলেটেড এগুলো শেয়ার করতে থাকছি, সেখানে আমি তোমাদেরকে সিপিটি রিলেটেড যে এসএসসি সিজিএল কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট এবং টাইপিং রিলেটেড অল ইচ অ্যান্ড এভরিথিং আমি তোমাদেরকে সেখানে শেয়ার করব। যা এখন নয়, সিজিএল এর যেই 2019-এর যখন টিয়ার 3 এর রেজাল্ট দিয়ে দেবে, তখন যখন সিপিটির জন্য ডাকবে তখন বা তার মাঝামাঝি এর মধ্যে টাইম পেলেও আমি তোমাদেরকে সিপিটি সম্পর্কে বলে দেবো। কারণ আমিও এটা আমার ফার্স্ট সিপিটি, এর আগে আমি সিপিটি দিইনি, আমি প্রথমবার সিপিটি দিয়েছি, 178 স্কোর, তো ভালো, খারাপ স্কোর নয়, 200-র মধ্যে 120 পেলেই কোয়ালিফাই করা যায়। তো এটা কীভাবে অ্যাচিভ করবে, কী কী প্র্যাকটিস করবে, ওগুলো আমি পরে বলবো। নাও দ্য মেইন পার্ট ইজ দ্যাট, এই জিনিসটা দেখো ভালো করে, এই জিনিসটার দিকে তোমরা একটু দেখো, এইখান থেকে তোমরা বিশাল একটা মোটিভেশন পাবে, আমি সেটার জন্যই বলছি। কি এটা, ডেস্ট মিস্টেক, ডেস্ট মানে হচ্ছে ডেটা এন্ট্রি স্পিড টেস্ট, মানে টাইপিং টেস্ট। আমি টাইপিং টেস্ট পরীক্ষা দিয়ে এসে সিজিএলের ডিসেম্বর নাগাদ তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে কীরকম গেল, একটা রিভিউ দিয়েছিলাম আমি, আই থিঙ্ক দেখেছিলে, মনে আছে হয়তো বা। ডেস্টে যে আমার মিস্টেক হচ্ছে পার্সেন্টেজ, মিস্টেক ইন পার্সেন্টেজ 0, অর্থাৎ আমার অ্যাকুরেসি 100% ছিল। অর্থাৎ যে প্যাসেজটা টাইপ করতে দিয়েছিল সেখানে আমার যে অ্যাকুরেসি সেটা 100% ছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যে 15 মিনিটের টাইপিং হয়, আমার মোটামুটি 8 মিনিট নাগাদ, 7 থেকে 8 মিনিট নাগাদ আমার কমপ্লিট হয়ে যায়। আমি আবার দুবার রিভিশন দিয়েছি টোটাল সেই প্যাসেজটাকে। এখন স্ক্রিনে হয়, আগে পেপার দিত, দেখে দেখে করতে হতো টাইপিং, এখন স্ক্রিনেই একটা সফটওয়্যারে আছে, দেখে করতে হচ্ছিল। তো সেখানে আমার যে ডেস্টের মিস্টেক সেটা 0% মিস্টেক, অর্থাৎ 100% অ্যাকুরেসি। তো টাইপিং রিলেটেড কোনো যদি কোয়ারি থাকে তোমরা বলতে পারো, এই স্কোরটা থেকে আই থিঙ্ক এইটুকু তো বুঝতে পারছো, আমি সেই গাইডেন্সটা দিতে পারবো। টাইপিং রিলেটেড এর আগেও ভিডিও দিয়েছিলাম যে তো কীভাবে
অ্যাকুরেসিটাকে মেনটেন রাখতে হয়, 100% অ্যাকুরেসি যাতে থাকে তোমাদের টাইপিংয়ের ক্ষেত্রে, সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে সেইভাবে করে প্র্যাকটিস করতে হবে। সিএইচএসএলে টাইপিং লাগছে, সিজিএলে লাগছে, স্টেটের বিভিন্ন পরীক্ষা আছে, ক্লার্কশিপ এক্সাম, যেখানেও টাইপিং তোমাদের হয়তো লাগে। তো কীভাবে টাইপিংয়ে এই অ্যাকুরেসিটা 100% অ্যাকুরেসি আনা যাবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে করবে। এর আগে আমি ডিটেলস দিয়েছি অল্প, পরবর্তীতে বলবো। যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। তো অনেকে এই ডেস্টেও ফেল করে যায়, অনেকের যে এটার যে কাট অফ থাকে না সেটা 5% থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, 5% অবধি ছাড় থাকে তোমার মিস্টেক্সে। বাট এখানে আমার 0% আছে, অর্থাৎ টোটাল 100% অ্যাকুরেসিতে আমি টাইপ করে এসেছি, কোনো মিস্টেক আমার হয়নি, সিঙ্গেল মিস্টেকও। তো যাই হোক, এই মার্কসগুলোই টোটাল শেয়ার করার ছিল। নাও এক্সাম ইজ ওভার। টোটাল এক্সামের 2018 সিজিএলের কাচ্চা চিটটা আমি তোমাদের সামনে খুলে এখানে রেখে দিলাম। আশা করি তোমরা সব কিছু দেখে নিয়েছো এখান থেকে, এবং একটু মোটিভেটেড হলেও হয়তো বা হবে যে আমি যদি পারি অ্যাজ অ্যান অ্যাভারেজ স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট নয়, একটা পরীক্ষা ক্র্যাক করতে। হ্যাঁ, খুব হাই স্কোর করিনি, হাই র্যাঙ্কও করিনি, বাট সিলেকশন অবধি যেতে পেরেছি একটা 3-4 বছরের জার্নিতে। তোমরা চেষ্টা করলেও পারবে, লেগে থাকো। সিএইচএসএল আছে, সিজিএল আছে, এগুলো পরীক্ষা। পরবর্তীতে চেঞ্জেস কিছু আসতে পারে, সিইটি আসলে পারে, বাট সেটা প্রিলিমিনারিতে চেঞ্জেস আসবে। মেইনস পরীক্ষাগুলো হয়তো আমার মনে হয় যেরকম চলছে সেভাবে করেই চলবে। তো যদি এখান থেকে কিছু মাত্র তোমরা ইনফরমেশন গেইন করে থাকো, কিছু মোটিভেশন পেয়ে থাকো যে না স্যার আমরাও পারবো, এরকম একটা ফিলিং এসে থাকে, তাহলে অবশ্যই জানিও এবং ভিডিওটাকে একটা লাইক করে দিও। এবং অন্যান্য যে সকল কোয়ারিজগুলো আছে সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে আমি ধীরে ধীরে। এবং ম্যাথসের যে ক্লাসেসগুলো আছে সেগুলো কন্টিনিউ করবো। এখন একটু ওই ইলেকশন রিলেটেড যেহেতু ট্রেনিং চলছে, যেহেতু ডিউটি আছে, তো সেই জন্য ট্রেনিং, ডিউটি এটসেট্রা এগুলোর একটু চাপে আছি। তো আপাতত 2-3 দিনের মধ্যে চেষ্টা করবো আমি আর এস এর স্যারের নেক্সট পার্টটায় যে ভিডিওটা আছে সেটা তোমাদেরকে দিয়ে দেওয়ার। তারপর আফটার ইলেকশন ডিউটি পার হয়ে গেলে তখন আমাদের ক্লাসেসগুলো আবার রেগুলারলি চলতে থাকবে। আজকের এই ভিডিওতে এইটুকুই থাকছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট করে জানিও। টিল দেন গুড বাই, টেক কেয়ার অ্যান্ড অলওয়েজ কিপ প্র্যাকটিসিং।